নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফিশিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনও করেননি তাদের রিকোয়েস্ট করব তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যদি ভালো লাগে। আমাদের চ্যানেলটি একটু এগিয়ে যাবে। তো আজকে যে আপডেটটা নিয়ে এসেছি সেটি হচ্ছে অনেক সুপরিচিত এবং অনেক পুরনো দমদম পার্কের 4 নম্বর পুকুর। প্রায় বছরখানেক পর এই পুকুরটিতে আবার পাস দেওয়া হচ্ছে। তো এখন ওরা আরও অর্গানাইজড ওয়েতে জিনিসটা করছে। আগে 75টা সিট চলতো, তো সিট খুব কাছাকাছি ছিল বলে এবারে ওনারা কমিয়ে সেটাকে 50টা সিট করা হয়েছে। পুকুরে প্রায় 1 টনের কিছু বেশি মাছ দেওয়া হয়েছে আমার কাছে যা লেটেস্ট আপডেট আছে। তার মধ্যে 500 থেকে 1 কেজি 1.5 কেজি মাছ আছে বেশি, আর 2-2.5-এর ওপরে কিছু মাছ ওনারা দিয়েছে, সেটা মোটামুটি 400 কেজি মতন। তো পুকুরটি আসতে গেলে আপনারা উল্টোডাঙ্গা থেকে যদি আসেন কেউ, তাহলে উল্টোডাঙ্গার পরে শ্রীভূমি লেক টাউন, তারপরে বাঙুর, তারপরে দমদম পার্ক স্টপেজে নামতে হবে। নামলেই হেঁটে এলে ম্যাক্সিমাম 7 থেকে 10 মিনিট, 8-10 মিনিট মতো লাগবে। আর যদি ভিআইপি রোডে এয়ারপোর্টের সাইড থেকে কেউ আসেন তাহলে কেষ্টপুরের পরের স্টপেজ হচ্ছে দমদম পার্ক। সেক্ষেত্রে রাস্তাটা আপনাদের ক্রস করতে হবে। তো পুকুরে 3 গাছা ছিপ অ্যালাউড, শুধু ছাতুর টোপ আর সাদা টোপ ছাড়া অন্য কোনো টোপ চলবে না, ছকাটা চলবে। পুকুর কমিটির নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে টোটাল ডিটেলস আরেকবার জেনে নিতে পারেন। জেনে নিয়ে আপনারা সিট বুক করবেন। এখানে পাসটি চলবে, শুরু হবে 21শে আগস্ট থেকে, পরপর 4টি রোববার, মানে 21, 28, তারপরে মনে হয় 4, তারপরে মনে হয় 11, এরকম কিছু যে রোববারগুলো পড়বে। তো আগে যেটা হতো, একবারই যে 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 সিট পেতো সেই সিটেই তাকে প্রতিটা রোববার বসতে হতো। তো এখন সেটা ওনারা পাল্টে প্রতি রোববার যতগুলো 4টে সিটিং হবে, 4টে সিটিংই প্রতি সানডে আলাদা আলাদা লটারি হবে। তো এক একজন এক এক দিন এক এক রকম সিট পাবেন। তো সবার পক্ষেই সুবিধা, কারোর কোনো অভিযোগ থাকবে না। পুকুরের পাসের মূল্য হচ্ছে 3000 টাকা। 3000 টাকা এককালীন দিয়ে আপনাদের বুক করতে হবে 4টে রোববারের জন্য। এটা আমি রোড ম্যাপ দিয়ে দিলাম। এটা পুকুর থেকে বেরিয়ে সোজা যে রাস্তাটা যাচ্ছে, রাস্তাটা গিয়ে ডান দিকে টার্ন নিলেই একটা ব্রিজ পড়বে। ব্রিজে উঠলেই সামনেই হচ্ছে ভিআইপি রোড, আপনারা দেখে নিতে পারেন। তো এই হলো মোটামুটি টোটাল ডিটেলস। বাকি যদি আরও জিজ্ঞাসা থাকে, আপনারা ফোন নম্বর আছে, ফোন নম্বরে ফোন করে জেনে নিন, জেনে আপনারা পুকুরের টিকিট বুক করুন। সকলে ভালো থাকবেন। সকলকে পাশে থাকার জন্য আরেকবার জানাই অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, এটাই চাইব। থ্যাংক ইউ।